আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ডাবল নিডেল মেশিনের বেল টাইমিং অনেক ইম্পর্টেন্ট জিনিস। এই বেল টাইমিং যদি ঠিক না থাকে মেশিনের নিডেল ভাঙবে, মেশিনের টাইমিং ঠিক থাকবে না। বিশেষ করে মনে রাখতে হবে যে যখন আমরা মোটা কাজের উপর ব্যাক স্টিচ দেব তখন নিডেল ভাঙবে, খুব বেশি ভাঙবে। কারণ নিডেলের ব্যাক স্টিচ পরার পরে যে পজিশন আছে, নিডেলের ফুটার যে পজিশন আছে, এটা ঠিক থাকবে না। তো আমরা নিডেল বেল্ট কিভাবে টাইমিং করব, আমি অনেক সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে আজকে, যে বেল্ট টাইমিংটা কীভাবে করা হয়। তো মেশিনের যে ফিডডগ আছে, নিচের যে শেপ আছে, শেপের যে পিনিয়াম আছে, পিনিয়ামটা ঘুরাইয়া আমরা ফিডডগটা ঠিক প্লেট বরাবর রাখবো, সামনের দিকে রাখবো, প্লেটটা সমান বরাবর রাখবো। ওকে, এরপরে নিডেল বার নিচে নামাবো, নিডেল ঠিক ফুটার উপরে রাখবো। উপরে রাখার পরে আমরা বেলটা উঠাবো। বেল উঠানোর সময় অবশ্যই মনে রাখতে হবে যে উপরের যে পিনিয়াম আছে আর নিচের যে শেপের পিনিয়াম আছে, এটা জানি একটুও মুভ করে বা নড়াচড়া না করে, এটা অবশ্যই মনে রাখতে হবে। আর আমাদের বেল উঠানোর কাজ শেষ। এখন আমরা দেখব যে বেল টাইমিংটা সঠিক হয়েছে কিনা। নিডেল বার সম্পূর্ণ ডাউন পজিশনে রেখে, ঘুরিয়ে সামনে সম্পূর্ণ ডাউন পজিশনে রেখে, বাস ডাউন পজিশনে রাখবো। রাখার পরে ব্যাক স্টিচ লিভারে চাপ দিয়ে দেখব যে মেশিনের নিডেল বার এবং ফিডডগ কোনো নড়াচড়া বা মুভ করে কিনা। যদি মুভ করে তাহলে এটা ঠিক থাকবে না, আর যদি মুভ না করে তাহলে আমরা বুঝবো যে বেল টাইমিং একুরেট হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।